হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল। বন্ধুরা, এখন ঠান্ডা পড়ে গেছে। এই ঠান্ডার সময় একটুতে ঠান্ডা লেগে গেলে বিশেষ করে যে কমন প্রবলেমটা হয় সেটা হচ্ছে কাশি। কাশি সাধারণত দুই ধরনের হয়, এটা হচ্ছে ওয়েট কফ, একটা হচ্ছে ড্রাই কফ। কফযুক্ত ওয়েট কফ কি, আমাদের কাশির সাথে যদি কফ বেরোয়, যখন আমরা কাশি প্রচণ্ড তেজ, মুখ দিয়ে কফ নির্গত হয়, তাকে আমরা ওয়েট কফ বলি। আর ড্রাই কফ বা শুকনো কফ কি, কাশি একদম কফ তো থাকে বুকের মধ্যে, কাশি তখনই মানুষের হয় যখন চেস্টের মধ্যে বুকের মধ্যে কফ থাকে, কিন্তু কখনো সেই কফ বের হয়, কখনো বের হয় না। বের না হওয়ার কারণ বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক বা এলোপ্যাথিক বিভিন্ন ধরনের কফ সিরাপ খাওয়ার কারণে সেই কফটা শুকিয়ে দেয়, বুকের মধ্যে কফটা বসে দেয়। ফলে কি হয়, আমাদের শরীর কাশির সৃষ্টি করে সেই কফটাকে বের করে দেওয়ার জন্য, কিন্তু কফটা বসে যাওয়ার কারণে আমাদের কাশির সাথে কফ বের হয় না, যাকে আমরা শুকনো কাশি বলি বা ড্রাই কফ বলি। আমি আজকে এই সমস্যাগুলো সমাধানের জন্য ড্রাই কফ বা ওয়েট কফ, কাশির সাথে কফ বের হোক বা শুকনো কাশি, যে কোনো ধরনের কাশির জন্য এমন একটি হোমিওপ্যাথিক কম্বিনেশনসের কথা আমি আপনাদের শেয়ার করব। এই কম্বিনেশনস আমি আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতায় আমার ক্লিনিকে রোগীকে দেই এবং 90 to 100% বন্ধুরা রেজাল্ট পাওয়া যাবে। উইথিন একদিনের মধ্যে কাশি তো কমে যাবেই। পুরোনো কাশি হলে কয়েক মাস ব্যবহার করলে আপনাদের যে কোনো ধরনের কাশির সমস্যা পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। চাই সেটা ব্রঙ্কাইটিস হোক, চাই অ্যালার্জিক কফ হোক, অ্যালার্জিক কাশি হোক, বছর ধরে পুরোনো কাশি, চাই সেটা শুকনো কাশি হোক, কফযুক্ত কাশি হোক, যে কোনো কারণেই কাশি হোক না কেন, চাই সেটা নর্মাল কাশি, ঠান্ডা লেগে জ্বরের সাথে কাশি হোক, যে কোনো ধরনের কাশির জন্য এতটাই ইফেক্টিভ একটি কম্বিনেশন এটি বন্ধুরা। আমি এই ভিডিওতে এই কম্বিনেশনে আপনাদের কি মেডিসিনস মিক্স করতে হবে, কিভাবে ব্যবহার করতে হবে, ছোট থেকে শুরুরা বড়রা কেমন করে ব্যবহার করবেন, এবং সবশেষে আমি আমার ওপিনিয়ন শেয়ার করব। কতটা, যদিও হালাকি আমি বলে দিয়েছি ওপিনিয়ন, আমি কতটা সফলতা পেয়ে গেছি এই কম্বিনেশনের মাধ্যমে পাই, তবু আমি একটু ডিটেলস বিস্তারিতভাবে ভিডিওর সবশেষে বর্ণনা করব। তো বন্ধুরা, আমি ডক্টর এমডি শাহরুখ, তাহলে চলেন শুরু করা যাক। ভিউয়ার্স, এই কম্বিনেশনের নাম দিয়েছি আমি boenninghausen কফ কম্বিনেশনস। এতটাই ইফেক্টিভ এবং এতটাই গুরুত্বপূর্ণ কম্বিনেশনস এটি, আপনারা যে কোনো ধরনের কাশির জন্য এটি আপনারা ব্যবহার করতে পারেন উইদাউট কফ সিরাপের কোনো রকমের প্রয়োজন নাই। এটা এতটা ইফেক্টিভ কম্বিনেশনস। এই কম্বিনেশনস কাশির যে লক্ষণগুলো আপনাদের আলাদা করে বলে দেওয়ার কোনো প্রয়োজন নাই। আমি প্রথমে বলে দিলাম কাশি দুই ধরনের হয়, ওয়েট কফ আর ড্রাই কফ। কাশির সাথে কফ বের হতে পারে, না হতে পারে, রাত্রেবেলা বেশি হতে পারে, গলার মধ্যে খুসখুস হতে পারে, যার কারণে ইরিটেশন ফিল হওয়ার কারণে কাশির উদ্বেগ হতে পারে, বিভিন্ন সাইন অ্যান্ড সিমটমস দেখা দেয়। তো এগুলো বিষয়ে আমি অতটা কিছু বলছি না, কারণ কাশির সাইন অ্যান্ড সিমটমস সবাই জানে, কাশি এটা এর প্রধান সিমটমস। এখন এর মেডিসিনগুলো আমরা জেনে নেই, কোন এই কম্বিনেশনে কোন মেডিসিনস আপনাদের ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, সবার প্রথমে যে মেডিসিনটি আপনাদের নিয়ে আসতে হবে সেটা হচ্ছে অ্যাকোনাইট 200 CS পোটেন্সিতে। আপনারা SBR WSI বা ডাক্তার র্যাকব্যাক যে কোনো কোম্পানির আপনারা ব্যবহার করতে পারেন। অ্যাকোনাইট কি করে, অ্যাকোনাইট ঠান্ডা লাগাজনিত কাশি, শুকনো কাশির জন্য, চাই সেটা ওয়েট কফ হোক বা শুকনো কাশি হোক, যে কোনো ধরনের কাশির জন্য অ্যাকোনাইট খুবই ইফেক্টিভ একটি মেডিসিন। বিশেষ করে এই শীতের সময় যখন ঠান্ডা লাগে, আপনারা বাইক চালাচ্ছেন, ঠান্ডা বাতাস লেগে যদি কাশির সৃষ্টি হয়, শুধু কাশি নয়, হঠাৎ করে ঠান্ডা বাতাস লেগে বা ঠান্ডা কোনো কিছু খেয়ে হঠাৎ করে যদি প্রচণ্ড তেজ যদি কোনো কিছু শুরু হয়, হঠাৎ প্রচণ্ড জ্বর শুরু হয়ে গেল, হঠাৎ একদম সে সর্দি হয়ে গেল, বা হঠাৎ প্রচণ্ড তেজ কাশি শুরু হয়ে গেল ইত্যাদি, যে কোনো ক্ষেত্রে হঠাৎ এবং একদম এবং ঠান্ডা বাতাস লাগার কারণে যদি হয়, সেক্ষেত্রে অ্যাকোনাইট খুবই ইম্পর্ট্যান্ট এবং খুবই ইফেক্টিভ একটি মেডিসিন। নেক্সট যে মেডিসিনটি আপনাদের নিয়ে আসতে হবে সেটা হচ্ছে স্পঞ্জিয়া টোস্টা 200 CS পোটেন্সি। এটি আপনাদের 200 পাওয়ারে নিয়ে আসতে হবে। স্পঞ্জিয়া টোস্টা শ্বাসযন্ত্রের উপরে, আমাদের যে লাংস আছে এই শ্বাসযন্ত্রের উপরেই এর প্রধান কাজ। ক্রুপ কাশি, শুকনো কাশি, ঘড়ঘড়যুক্ত কাশি, শ্বাস নেওয়ার সময় কাশি বা রাত্রেবেলা কাশি বেশি হলে সেক্ষেত্রে স্পঞ্জিয়া টোস্টা খুবই ইফেক্টিভ একটি মেডিসিন। বুকের মধ্যে, গলার মধ্যে কোনো একটা যেন আটকে আছে এরকম ফিল হওয়া, গলার মধ্যে সুরসুর করা, যার কারণে কাশির উদ্বেগ হওয়া, সেক্ষেত্রেও স্পঞ্জিয়া টোস্টা খুবই ইফেক্টিভ একটি মেডিসিন। কুকুর খাসি, ঘুঙড়ি খাসি, বিভিন্ন ধরনের কাশি আছে, সব ধরনের কাশির জন্য স্পঞ্জিয়া টোস্টা অ্যাজ এ কাশির মেডিসিন হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। কাশির সাথে যদি কারো গলা বসে যায়, শুকনো কাশি,
ষড়যন্ত্র চেঞ্জ হয়ে যায় ইত্যাদি ক্ষেত্রেও স্পঞ্জিওটোসটা অনেক ইফেক্টিভ একটি মেডিসিন। এবং সবার শেষে লাস্ট যে মেডিসিনটা আপনাদের ব্যবহার করতে হবে সেটা হচ্ছে হেপার সালফ 200 সিএস পোটেন্সিতে। এটি আপনাদের 200 পাওয়ারেই নিয়ে আসতে হবে। এটি হোমিওপ্যাথিতে অ্যাজ এ অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করে থাকে। শ্বাসযন্ত্রের মধ্যে শ্লেষ্মার যদি ঘড়ঘড়ানি আওয়াজ শুরু হয়, শ্লেষ্মা প্রচণ্ড নির্গত হয় মুখ দিয়ে, বুকের মধ্যে কফের ঘেড়ঘেড় আওয়াজ, তার সাথে প্রচণ্ড তেজ কাশি, রাত্রেবেলা কাশির বৃদ্ধি, এতটাই বুকের শ্লেষ্মা জমে থাকে যে বুকের মধ্যে ঘেড়ঘেড় শব্দ হয়, সেক্ষেত্রে হেপার সালফ খুবই ইম্পর্ট্যান্ট এবং খুবই ইফেক্টিভ একটি মেডিসিন। শ্বাসরোধক কাশি এতটাই তেজ হয়ে যাবে না, দম বন্ধ হয়ে যাবে, এরকম ধরনের শুকনো কাশির জন্য, কফযুক্ত কাশির জন্য হেপার সালফ খুবই ইফেক্টিভ একটি মেডিসিন বন্ধুরা। তো বন্ধুরা, আমি এই 3টে মেডিসিন বললাম, এই 3টি মেডিসিন আপনাদের হোমিওপ্যাথিক ফার্মেসি থেকে কিনে আনতে হবে। যে কোনো হোমিওপ্যাথিক ফার্মেসিতে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, চাই আপনারা অনলাইন ওয়েবসাইট থেকে কিনতে পারেন। বিভিন্ন ধরনের অনলাইন ওয়েবসাইট যেমন healthmark.com, 1mg.com, বিভিন্ন ওয়েবসাইট থেকে আপনারা আসানিসে খুব সহজেই এই ওষুধগুলি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তার সাথে একটা 100 ml খালি বোতল বা খালি শিশি কিনে আনবেন, যেটা একান্ত জরুরি। বিভিন্ন ফার্মেসিতে আপনারা অ্যাভেলেবেল সেটাও পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখন আমরা জেনে নেই এটা আপনাদের মিক্স করতে হবে কীভাবে, এই কম্বিনেশনটা আপনাদের কিভাবে বানাতে হবে। আমি যে 3টি মেডিসিনসের কথা বললাম এগুলি আপনাদের বরাবর মাত্রায় মিক্স করতে হবে। মনে করেন যে 100 ml খালি শিশির বা কাঁচের শিশিরে নিয়ে আসছেন, সেখানে অ্যাকোনাইট 220 ml ঢেলে দিলেন, তারপর স্পঞ্জিওটোসটা 20 ml ঢেলে দিলেন এবং হেপার সালফ 20 ml ঢেলে দিলেন। এক কথায় বরাবর মাত্রায় আপনাদের মিক্স করতে হবে। আপনারা 30 ml মিক্স করতে পারেন বা আপনারা 20 ml মিক্স করতে পারেন। এক কথায় বরাবর মাত্রায় আপনাদের মিক্স করতে হবে। তারপর বোতলের ঢাকনা বন্ধ করে দিন এবং ওষুধটি যাতে ভালো করে মিক্স হয়ে যায় সেই জন্য 10 বার এরকম করে স্ট্রোক দিন। বাস বন্ধুরা, আপনাদের তৈরি হয়ে গেল boenninghausen কফ কম্বিনেশন। আপনারা বিশ্বাস করবেন না বন্ধুরা, এটা কতটা ইফেক্টিভ একটি কম্বিনেশন। এটি আপনাদের যে কোনো ধরনের কাশির জন্য, মনে করেন যে কোনো ঠান্ডা বাতাস লাগলো, 2-3 দিন থেকে আপনাদের কাশি হয়েছে, সেক্ষেত্রে আপনাদের এটা কীভাবে ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবেন। মনে করেন যে 2 ফোঁটা করে এটি আপনাদের ব্যবহার করতে হবে। 2 ফোঁটা করে সরাসরি জিভের মধ্যে দিয়ে দিনে 3 বার ব্যবহার করতে হবে, সকাল, দুপুর এবং রাত। কিন্তু যদি আপনাদের এখন কাশির সমস্যা মনে করেন আছে, কাশি এখন প্রচণ্ড তেজ আসে, সেক্ষেত্রে আপনারা এটা প্রতি ঘন্টায় ঘন্টায় রিপিট করতে পারেন। মনে করেন যে এখন 2 ফোঁটা খেয়ে নিলেন, 1 ঘন্টা পর আবার 2 ফোঁটা, আবার 1 ঘন্টা পর আবার 2 ফোঁটা, প্রতি ঘন্টায় ঘন্টায় রিপিট করবেন। সকাল থেকে শুরু করলে সন্ধ্যার মধ্যে আপনাদের কাশি অনেকটাই কমে যাবে বন্ধুরা। আর কাশি কমে যাওয়ার পর দিনে 3 বার ব্যবহার করবেন, 3 থেকে 4 দিন, যতদিন আপনার কাশির সমস্যা পুরোপুরিভাবে ঠিক হয়ে যাচ্ছে। বাচ্চাদের জন্য 1 ফোঁটা করে দিতে পারেন, বড়দের জন্য 2 ফোঁটা করে ব্যবহার করতে পারেন। এটি সাধারণ কাশির জন্য 2 থেকে 3 দিনের মধ্যে বা 1 দিনের মধ্যে পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। কিন্তু কাশি যদি আপনাদের বছর বছর ধরে থাকে, অ্যালার্জিক কফ থাকে, অ্যালার্জিক কারণে কাশি হয়, অ্যালার্জিক শ্বাসকষ্ট থাকে, ব্রঙ্কাইটিসের সমস্যা থাকে ইত্যাদি বহুত পুরনো ধরনের ক্রনিক কেসের ক্ষেত্রে আপনাদের এটা 3 থেকে 4 মাস ব্যবহার করতে হবে, 2 ফোঁটা করে দিনে 3 বার বন্ধুরা। আপনাদের যে কোনো ধরনের কাশি পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, এই কফ সিরাপটি, boenninghausen কফ সিরাপটি আপনারা অবশ্যই ব্যবহার করে দেখবেন, রেজাল্টস আপনারা অবশ্যই পাবেন। এই রিলেটেড যদি আপনাদের কোনো ধরনের জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি তার উত্তর দেবো। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের একটু পরিমাণে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের আসা বেল আইকনটি প্রেস করে দিবেন, কারণ আমি এই ধরনের হোমিওপ্যাথিক রিলেটেড, মেডিসিনস রিলেটেড, ডিসিজ রিলেটেড সব সময় ভিডিও আনি, যেটা অনেক ইনফরমেটিভ হয়ে থাকে। তো বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। থ্যাংক ইউ সো মাচ, বাই।